বন্ধুরা, বেলুর ঘাট হইতে দক্ষিণেশ্বর কিভাবে যাবেন? হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে বেলুর স্টেশনে নামতে হবে। বেলুর স্টেশনের নিচে টোটো করে বেলুর ঘাটে পৌঁছাতে হবে। টোটো ভাড়া মাত্র 15 টাকা। আমরা বেলুর ঘাটে এসে পৌঁছেছি। বেলুর ঘাটের টিকিট কাউন্টার। টিকিটের মূল্য 11 টাকা। দক্ষিণেশ্বর যাওয়ার জন্য যাত্রীরা এখানে অপেক্ষা করছে। আমরা রীতিমতো বোর্ডে চড়ে বসলাম। বন্ধুরা, দূরে রামকৃষ্ণ মঠ দেখতে পাচ্ছ। আমাদের বোটটি দক্ষিণেশ্বরের দিকে রওনা হয়েছে। বন্ধুরা, দেখছো নৌকাটা কত স্পিডে যাচ্ছে। বন্ধুরা, এটি বালির ব্রিজ। ব্রিজের নিচে দিয়ে আমাদের বোটটি এগুতে থাকলো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবে। আমরা দক্ষিণেশ্বর ঘাটে এসে পৌঁছালাম। এবার দক্ষিণেশ্বরের মন্দিরের দিকে রওনা হলাম। দূরে দক্ষিণেশ্বরের মন্দিরটি দেখা যাচ্ছে। এটি দক্ষিণেশ্বরের টিকিট কাউন্টার। আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।